পড়াশোনা করার সময় আমরা শুনেছি যে ট্রান্সফরমারের ওয়াইন্ডিং দুটো অ্যাকচুয়ালি ট্রান্সফরমার যখন চার্জিং কন্ডিশনে থাকে তখন ট্রান্সফরমারের মধ্যে থেকে একটা আওয়াজ বার হয়, যেটাকে আমরা বলি হামিং সাউন্ড। তো এখন আমরা লাইভ এক্সপেরিমেন্ট করব, মানে নিজের কানে শুনবো এখন যে সেই হামিং সাউন্ডটা অ্যাকচুয়ালি শুনতে কীরকম, হামিং সাউন্ড আসলে কি। এই যে ট্রান্সফরমারের মধ্যে যে একটু ভোঁ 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 করে একটা আওয়াজ হচ্ছে, সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি হামিং সাউন্ড। এটা হচ্ছে আমাদের ABB মেক 50 MVA ট্রান্সফরমার 132/33 kV। তাহলে হামিং সাউন্ডটা বোঝা গেল কীরকম, অ্যাকচুয়ালি হামিং সাউন্ডটা শুনতে কীরকম। ট্রান্সফরমারের মার্শালিং কিওস্ক, এবার বেশ ভালো তীব্র শোনা যাচ্ছে হামিং সাউন্ড। এখন আমরা যে সাউন্ডটা শুনতে পাচ্ছি সেটাই হচ্ছে আমাদের ট্রান্সফরমারের হামিং সাউন্ড। তো তাহলে তোমাদেরকে যেটা করতে হবে, তোমরা তাহলে বলো যে এই হামিং সাউন্ডটার সোর্স কি, হামিং সাউন্ডটা কেন হয়, কেমন। নেক্সট ফুল ভিডিওতে আমি পুরো টেকনিক্যাল ডিটেলস দিয়ে দেবো যে হামিং সাউন্ডটা কোথা থেকে, এর সোর্স কি, কেন তৈরি হয় এবং এর তীব্রতা কখন বাড়ে কখন কমে, সব কিছু বলে দেবো। তার আগে তোমাদেরকে একটা কাজ করতে হবে, এই হামিং সাউন্ডের সোর্সটা কি, ব্যাস এইটুকু বললেই হবে। আর যদি পারো চেষ্টা করো যে হামিং সাউন্ডটা অ্যাকচুয়াল কি, কোথা থেকে সৃষ্টি হয় এবং এর তীব্রতাটা কখন বাড়ে।